एवरीवन, गुड आफ्टरनून, गुड इवनिं, जा बोलो बोलो। जेहतु भिडियो इधर दोपुर बेला जाए बिकेल बेला जाए तुम्हारा गुड आफ्टरनून गुड इवनिंग दोटोई बोले दिलाम। सकाले गुनिया भाभी गुनिया भाभी ना गुनिया दीदी चले गए स्कूल, हमें आज बाड़ी एक बेरो 10টা साढ़े 10টার समय हमें बैरिए जाब। तो जलखावर आज के बनिए पोहा चिड़े पोलाव, ठीक है, से भाभी के दिए दिलाम। आज के दोपुर बनाब भात डाल, मैं भात चानार डाल और ये सोयाबीन और पनीर तरकारी एक, ठीक है, निरामिष है एकदम। ये पनीर और सोयाबीन भालो करे बॉयल कर दिलाम, तारपर दिए मध्य ओई जे रखम आलू तरकारी आलू चचड़ी आलू पोस्त जो आलू कटिंग थे से कटिंग आलू केटे नहीं, काटार पर ये सर्षे तेल दिए एक भालो करे भेजे नहीं, मैं भालो करे भेज मैं कि ढाका चापा दिए दिए एक लिडटा लागिए खुले सरकम लागिए नहीं भेजेम लाल लाल हो जा रे मैं नून हलुद और कि दिल जो जीरा पाउडर कोरिएंडर पाउडर मैं तुम्हार धने गुड़ो एक काश्मीरी लाल मिर्च और तुम्हारा तो मैजिक मसाला ना दे ना दी खावर है ना तैरि, बाट आज के सरप्राइजिंगली क्योंकि मैजिक मसाला यूज कर, ठीक है, जे कटा मसला बल से कटाई मसला बोल दिल। एर मध्य दिए हे तुम्हारे टमेटो काचाना लाल लंका और एकटुक आदा थेतो कर मैं भलोक बेस ग्राइंड कर तपर दीम से तुम्हारा एक देखो आगे एक भाजा भुजी हो जापर देवे ये हे से पेस्ट पेस्ट बनिए देखो खूब सुंदर लगा और एक अल्प परमाणे एक लेबूर रस दिए देव बस और किच्छू करते हैं भलोक ये भेजे नेब अएल जत सेपारेट कर तरकटा थे तीन एक ये भाजा भाजा कर नब। भाजा भाजा हार पर ही सोयाबीन और पनीर बॉयल कर रेखे से केटे नब, मैं सोयाबीन ऑब्वियसली काटबो ना, पनीर जो से निजे हिसाब से केटे नब स्क्वायर शेप क्यूबिक साइजे केटे नब। केटे नार पर ये भलोक फ्राई करब, ठीक है, तुम्हारा चाहले एरक ही दी दीते काचाओ दी दीते जेहतु पनीर एकदम ही नरम तो भाची कि एक फ्राई ये देखो अपशनल, ठीक है, तुम्हार सत्य फ्राई जो करो से करते पर ये दी दीते जस्ट काटा गई तरकार मध्य दी दीते। तो प्रथम सोयाबीन के भलो को एक कपड़े मध्य मैं एकदम पतला से ही नरम तुल तुले मलमल कटने एक डस्टर आछे से डस्टर भालो को निमे निसलाम जलटा पुरो शुकिए और तारपर ओटाके दिए दिलाम। ठीक है, देखे बुझते पारछो तोमरा जदि जल दी दाओ सोयाबिने ताहले सबाई जानो कि एक बजे एक गंध छाड़े। तो जाइ होक ओटा हलो बाजे कथा मैं पर कथा वो दिए दिया हलो सोयाबिन तारपर हच्छे एइभाबे एक फ्राई पैने आमि भालो करे नून बा हलुद किछुई दिइनि, ठीक आछे, नर्मल एटा तोमार रिफाइन अयेलो भाजते पारो आबार घी दिए भाजले एक टेस्ट आछे आबार अनेके आबार बाटारो भाजे। तो आमि जेहेतु घी एंड बाटारटा सेरकम भावे टेस्टेर जोन्नो अबभियासलि भालो मैं हेल्थ हेल्थर जो सरकम भाव हमें यूज सरकम मैं करीना बोले मिथ्ये कथा है करी जस्ट वही तरकारी ऊपर एक दी दिल से एक बेपार बाट फ्राई करार्जन रिफाइन अएल यूज कर राइस ब्रान अएल जो थे से तुम्हारा व्हाइट अएल ऑलिव अएल एगल यूज कर ऑलिव अएल तो एक दाम बेसी से सबाई तो ऑलिव अएल यूज करते पाबे ना से ऑलिव अएल बोले लाभ नहीं ऑलिव अएल ना करले हलो ऑलिव अएल ना टेस्टो सरकम भलो मैं सरकम सैलेड वेजिटेबल सैलेड चिकन सैलेडर मध्य ऑलिव अएल एक दी दिल तो भलो लागे बट ये सब रान्नाते ना एक तो देशी एकदम घर टाच आनार जो सर्षे तेल रिफाइन अल दी भलो। तो जो भाजा भुजी तुम्हारे ऊपर को तेले भाजबे ऑब्वियसली तुम्हारा केरोसिन तेल दिए भाजबे ना बा कोनो अल्कोहलिक सबस्टांस दिए भाजबे ना बिब्रेज दिए भाजबे ना मैं भाजबे ना। तो अनेक रान्नाते ना जानो आबार अनेक रान्नाते किन्तु अल्कोहलिक जिनिस देया हय सेटाते टेस्ट इनहान्स हय ना कि जाय ना, जखन आमरा होटेल मैनेजमेंटे छिलाम तखन हयतो तखन शुनेछिलाम तारपर तो ওটা হওয়ার পর আর কিছুই শুনিনি। তো যাই হোক আমি কোনোদিন ট্রাইও করিনি, ভালো করে দেখো গোল্ডেন ব্রাউন তোমরা এইভাবে ভেজে নেবে তারপর ভাজার পর সেটাকে এই যে তরকারিটা যেটা হচ্ছিলো সেটার মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেবে। ফ্রাই মানে মশলাটা একটু গায়ে মাখিয়ে দেবে একটু অল্প অল্প, আমি না একদম হালকা আছে রান্না করে তার জন্য একটু রান্নাটা একটু লং প্রসেস হয় বাট আমার হাতে এখন টাইম আছে তো তার জন্যই আমি একটু জলদি জলদি মানে একদম জলদি জলদি হরবরাচ্ছি না, আমি জাস্ট সিম আছে রেখে নিই। সিম হয়তো তোমরা দেখে মনে করছো কি কোনো আঁচি নাই এটা তো রান্না হচ্ছে না, অ্যাকচুয়ালি রান্নাটা হচ্ছে একদমই আঁচটা আমি কম করে রান্না করি, ঠিক আছে, ঢাকা চাপা দিয়ে দিয়ে করবে দেখবে জিনিসটা একবার এটা না এটা আহামরি কিছুই খাবার না, এটা তোমরা সবাই বানাই হয়তো এটা আমি কোনো এক্সপেরিমেন্টও করিনি। আমি আজকে তোমাদের সাথে ফার্স্ট টাইম ভাবলাম কি শেয়ার করি, বানাই তো প্রত্যেকবারই বা অফেনলি বানাতেই থাকি বাট আমি ভাবলাম আজকে একটু শেয়ার করি, যেহেতু সেরকমভাবে প্রপার রেসিপি আমি শেয়ার করি না তো আজকে ভাবলাম কি হাতে টাইম আছে তো করে দিই। চলো এটা হয়ে গেছে ডান, এবার ঢাকা দিয়ে দেবে বাস আর খাওয়ার সময় এলে করে খেয়ে নেবে। সো সান্তান করে নিয়েছি, সান্তান করে পুজো করে নিয়ে মন শান্ত করে শান্ত মন ছিলই মানে মনে শান্তি এনে তারপরে আমি বেরিয়ে যাচ্ছি হচ্ছে বাইরে। বাড়িতে আসার পর আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে বা
দেখি কখন দেখা করি, এখন কোনো সার্টিন নেই। তো পুজো করে নিলাম, খুব সুন্দর আজকে ফুল পেয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছ, মা তারা মা কল্যাণেশ্বরী পায়েও আমি দিয়ে দিচ্ছি জবা ফুল, আর শিব ঠাকুরের তো পেয়েই গেছি সব কিছু। হ্যালো এভরিওয়ান, সো দেখতে পাচ্ছ আমরা রেইন এনজয় করছি এই বৃষ্টি, আহা কি সুন্দর ওয়েদার, রোজই এখন বৃষ্টি পড়ছে, বাড়িতে বসে বৃষ্টি এনজয় করাটা সব থেকে ইজি, কিন্তু আমরা কিছুই এনজয় করছি না, একজনের এত সুন্দর আমাদের থেকে বেশি এনজয় করে, দেখবে সে কে, সে হচ্ছে এই গুল্লি মাটা, এই ডাইনিং টেবিলে বসে যাবে, এটা প্রত্যেকবার ছোটোর থেকে করে, এটা মানে ছোটোর থেকে না সরি ছোটোতে ওই বাড়িতে করতো, এটা এখানে তো যখন বুড়ি হয়ে গেছিলো তখন এই বাড়িতে এসছে, এই যে কোনো মতলব নেই আমাদের সাথে, বাবা ছন্দা মামা দেখে নাও কি সুন্দর সুন্দর বৃষ্টি এনজয় করছে, এখন বাইরে যদি কোনো কুকুর দেখছে আমি জানি না, বাবু ভাই সে ভাই গুল্লি ভাই। আর এই জিনিসটা কে কে এরকম করে খাও বলবে আমাকে, কমেন্ট করে জানাবে, এই যে আলুটাকে সেদ্ধ করে তারপরে নুন হলুদ একটুখানি জিরে পাউডার একটুখানি কিছু আলাদা মশলা, এটা অ্যাকচুয়ালি আমি বানাইনি, এটা আমি জাস্ট একটু নড়িয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই জিনিসটা পুরোটা রনি বানিয়েছে, এটা আলু ভাজা বল ভাজা তো ভাজা কোনো দিক থেকে না, আলু সেদ্ধটাকে মেস পটাটোটাকে তোমার ইয়ে করা হচ্ছে, জাস্ট একটু ভাজা ভাজার মতন করা হচ্ছে, তো আমি এটাকে আলু সেদ্ধর মতনই বলি, বাট এটা না আলু পরোটা বা কিছুতে যাবে না, এটা ভাত ডাল আর গরম গরম ভাত ডাল আর বলেই মুখে লোভ এসে যাচ্ছে, যাই হোক তোমরা বলবে হ্যাঁ এমনি করে করে কে খায়। হ্যালো এভরিওয়ান, সো আবার চলে আসলাম ভিডিওটা এন্ড করতে, হ্যাঁ তোমাদের সাথে কিছু কথা বলতে, তো ফিল্টার লাগিয়েছি আজকে আমি, হ্যাঁ মানে এফেক্ট না ফিল্টার লাগিয়েছি, কারণ হচ্ছে মুখ চোখের এরকম মানে এমনি অবস্থা ভালো নেই একদম, আমি এতটা ড্রাউজিনেস আমার ফিল হচ্ছে, মানে বিছানায় পড়লেই ঘুমিয়ে যাবে এরকম একটা ব্যাপার, বাট ওই 6:30 দিকে আবার বেরোতে হবে, তো লাইভগুলো থাকে তো সেটার জন্য আমি ঘুমোতে পারছি না, এই ঘুমটা মানে অলরেডি 4:45 বাজে এখন, সো এই ঘুমটা আমার টানা চাই একদম 7:00 না, সন্ধ্যাবেলার দিকে আমার মানে সেরকম না ভাল লাগে না, সন্ধ্যাবেলার দিকে এমনিতে বলেই যতই ঘুম পাক বা কিছু হোক ঘুমাতে নেই, শরীর খারাপ করে, আর আমার এখন শরীর খারাপ হয়ে গেলে তো একদম গেলাম সব, সো যাই হোক বৃষ্টি আজকে পড়েছিল, সেরকমভাবে বৃষ্টি পড়েনি, আমি আজকে একদম অফ আছি, বাট স্টিল দো আই এম এনার্জেটিক ব্লগার, তো আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, না তো ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, বাড়িতে এক ঘরে বসে নিয়ে ব্লগ করে করে শেষ করে দেওয়া তো আমার উপায় নেই, আমাকে সমস্ত কাজ আমাকে সব দেখতে হয়, সবাই করে এমনি না যে আমি নিজেই আমি সব করছি এরকম একটা ব্যাপার না, সবাই সব কাজই করে, তো আমারও কাজ থাকে, তো শুনে না না এটা বলবো না, মুখ থেকে বেরিয়ে গেলে তো একটা ব্যাপার হয়ে যাবে, যাই হোক সো চলো ব্লগটা আজকে এন্ড করি, ভালো লাগছে না সেরকম ঘুম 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 পাচ্ছে আর ইচ্ছে করছে না একদম, এখনই বলবে অনেকেও কি যে তুমি এত থকে যাচ্ছ তুমি কি ব্লগ করবে, বাট কাজটা তো আমার একটা ঘরের মধ্যে একরকম 1BHK-তে থেকে তো আমি আর ব্লগ করি না, আমার পুরো ঘর সামলাতে হয় বাইরেটা সামলাতে হয় সব কিছুই করতে হয়, তো সেটার জন্যই মানুষের টায়ার্ড হয়ে যায়, একটা যদি আমার কাজ থাকতো তাহলে এরকম ব্লগ, এই যে অনেক লোকে বড় বড় বলি বলে ও সেরকম ব্লগ, কিন্তু আমি দিনে 5-6 ব্লগ বানিয়ে দিতাম, যদি ওই ফ্রি ফান্ডে বসে থাকতাম, শুধুমাত্র যদি এই ব্লগিংয়েরই একটা কাজ থাকতো, দুনিয়ার কাজ থাকে তো সেজন্য হয়তো ব্লগটা একটু ছোটো হয়ে গেলো বা কিছু একটা এমনি হলো বা কিছু ওরকম হলো, টাইমে গেল না ব্লগ, সেটা একটা ব্যাপার থাকে, আমি সারাদিন যদি ভ্যাকেন্ট থাকি তাহলে তো আমার 4টা কেন, আমার 40 ব্লগ একদিন আমি 40 ব্লগ দিয়ে দেবো, জাস্ট কথার কথা বলছি, সেজন্য ফ্রি মানুষদের কত কাজ না, বহুত কাজ, ফ্রি যারা থাকে না তাদের অনেক কাজ থাকে, মানে অ্যাকচুয়ালি থাকে কিছুই কাজ না বাট অনেক কাজ থাকে, যারা কাজের মানুষ যেমনি আমরা, আমরা তো কখন সকাল হচ্ছে কখন দুপুর হচ্ছে কখন বিকেল হচ্ছে কখন আবার রাত হচ্ছে কখন আবার সকাল কখন হয়ে যাচ্ছে আমরা বুঝতেই পারছি, লিটারালি আমরা বুঝতে পারি না, সো এই সময়টা যদি আমি ব্লগ না করি না 2:30 বা 3 বাড়ি ফিরে এসে আমি ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যেয়ে নিয়ে ওই 6টার দিকে উঠি, 6:30 মধ্যে বেরিয়ে যাই, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার সেই রাত্রে 10টায় ফিরি, 10টায় এসে একটু বোনির সাথে খেলাম দিলাম একটু টিভি দেখলাম আবার সেই স্বপ্নের দেশে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি করছি, তারা পরশু দিন এটা মাঝে সাঝেই হয় এই জিনিসটা, দো ইটস বিং লাইক অলমোস্ট 10 মাসের মতন হয়ে যাচ্ছে, হতে চলেছে এই মাসে 10 মাস হয়ে যাবে, 17 তারিখ আর 21 তারিখ চকোয়ার টেডি যাওয়া, 10 মাস পুরো কমপ্লিট হবে, দেখতে দেখতে 1 বছর হয়ে যাবে আর 2 মাস পর 1 বছর হয়ে যাবে পুরো, আমরা বুঝতে পেলাম না অ্যাকচুয়ালি একদমই বুঝতে পেলাম না যে কখন কী হলো না হলো, এতই কাজের মধ্যে ফেসে গেলাম বা ব্যস্ত হয়ে গেলাম যে 10টা মাস হয়ে গেলো ছেলে দুটোকে ছেড়ে, আর আমরা কেমন না মানে যে চলে যায় সে চলে যায় কিন্তু
আমরা যেরকম থাকি, মানে মানুষ যারা পৃথিবীতে থাকে তারা কিন্তু সেরকমই ভাবে থেকে যায়, কোনো কাজ আটকায় না, কিচ্ছু না, যার যাওয়ার সে চলে যায়। কিন্তু বাদ বাকি যেগুলো যাদেরকে তারা পেছনে ফেলে গেছিলো বা ছেড়ে যাচ্ছে, তারা কিন্তু ঠিক নিজের ডেলি রুটিনে চলে আসে, বলো আরো বেশি ব্যস্তই হয়ে যায়। তো রে, আমি না সেই রাত্রে ঘুমের স্বপ্ন তো আমি দেখি, জঘন্য স্বপ্ন অনেক দেখেছি, টেডি নিয়ে আজ অব্দি, এখন টেডি যাওয়া অব্দি একবারও দেখিনি স্বপ্ন। মিথ্যা কথা বলবো না যে টেডিকেও স্বপ্নতে দেখেছিলাম, টেডিকে একবারও দেখিনি, চকোকে স্বপ্নতে দেখেছিলাম, যেহেতু এই রুমে বেটা থাকতো। তো ওই জিনিসটাই একদম পুরো, মানে না ওই সব জিনিসই দেখি কি ওর যে যে জিনিসগুলো লাস্টের দিকে হয়েছিল সেই সব জিনিসগুলো চোখের সামনে ভেসে উঠে স্বপ্নতে দেখছি। কিন্তু এবার স্বপ্ন তো সবসময় একটু মানে কেমনি থাকে বলতো, কোনো স্বপ্ন তো কোনো হাত পা নেই, এমনি কিছুও দেখে নেবে মানুষ, বাট এইসব জিনিসগুলো না একদম লিটারেলি, এইসব জিনিসগুলো লিটারেলি আমি একদম হতে দেখলাম। তো আমি স্বপ্নের মধ্যেই কাঁদছি, আর আমি এদিকে বুঝতে পারছি কি আমি, মানে হোয়াট আই এম সেইং, আমি চকো চকো বাবাটা মামাটা মামা মামা করে যাচ্ছি, ঠিক আছে। এরপর আমি ঘুমে, আমি মানে কি বলবো বোঝাতে পারছি না, আমি জিনিসটা না মানে আমি এই জিনিসটা বুঝতে পারছি কি আমি এবার মানে জেগে যাচ্ছি, কিন্তু আমি চোখ খুলতে পারছি না, এমনি একটা সিচুয়েশনে ছিলাম, অমনি করে আবার ঘুমিয়ে গেলাম। মানে এই না যে উঠে বসলাম, উঠে বসে জল ঠল খেলাম, সেরকম কিছু না, মানে চিত হয়ে শুয়ে নিয়ে ওই জিনিসটা দেখে নিয়ে ওই ঘোরের মধ্যে নির্ণয় করছি, দিয়ে তারপরে আবার অমনি করেই আবার ঘুমিয়ে গেলাম। মানে উঠে যে যে বসবো চমকাবো জল ঠল খাবো সেরকম কিছু না, তো এই জিনিসটা হচ্ছে এখন। এখন যেহেতু 1 বছর হয়ে যাবে, আগেও হতো, যবে থেকে চকো গেছে তবে থেকে তো স্বপ্ন দেখতাম, এই জিনিসটা একটা হ্যালুসিনেশন হতোই মানুষের, মানে আমার মানুষের না আমার, তো জিনিসটাই হয়। ঠিক আছে, যাই হোক, চলো আজকের মতন তাহলে একটু ব্লগটা এখানে এত দূরই থাক, সবাই ভালো থেকো সুস্থ থেকো, আবার কালকে দেখা হচ্ছে বা নেক্সট দেখা হচ্ছে জলদি, তো বাই।